হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর চারদিকে কিন্তু বেশ কয়েকটা ভেহিকেল অলরেডি দেখে ফেলেছি আর কালেক্ট করে নিব এই বাস্কেটটার মধ্যে। তাহলে চলো প্রথমে চলে যাই এই ভেহিকেলটার কাছে। ওয়াও গাইস, দেখো কত চমৎকার একটা ক্লাসিক্যাল মডেলের টয় কার এই মুহূর্তে আমার হাতে রয়েছে। আর এটা কিন্তু প্লাস্টিকের তৈরি, চমৎকার দেখতে একটা ন্যানো টয় কার, যার রয়েছে 4টি চাকা। বেশ চমৎকার আর ভালো মানের একটা ভেহিকেল। তো গাইস, এটাকে নেওয়ার পরে চলে যাচ্ছি আরও একটা ভেহিকেলের কাছে। আর এটা হচ্ছে একটা পুলিশ ভেহিকেল। আর এই ভেহিকেলটাও কিন্তু ন্যানো কার, যার উপরের দিকে রয়েছে লাল নীল সাইরেন বাতি। বেশ পুরনো আর নোংরা একটা পুলিশ ভেহিকেল। আর এই ভেহিকেলটা কিন্তু ফুললি হোয়াইট কালারের প্লাস্টিকের তৈরি, যার গায়ে বেশ কিছু লেখা প্রিন্ট করা রয়েছে। সো গাইস, এটাকে নিয়ে নিচ্ছি। আর গাইস, খুঁজে দেখবো কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু দেখে ফেলেছি একেবারে মিনি সাইজের একটা বাস ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা ট্যুর বাস, খুবই পুরনো একটা লাক্সারিয়াস টয় ট্যুর বাস। গাইস, আমি কিন্তু রেড কালারের কিছু একটা দেখে ফেলেছি। আর এটা হচ্ছে একটা বিশাল সাইজের টয় স্পোর্টস বাইক, খুবই চমৎকার প্লাস্টিকের তৈরি একটা টয় বাইক। তো দেখো এর গায়ে কিন্তু রয়েছে অনেকগুলো স্টিকার। আর আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে এই টয় বাইকটাকে দেখে। তো রেড কালারের এই বাইকটাকেও নিয়ে নিলাম। আর এর পাশে কিন্তু রয়েছে একটা অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক, 6 চাকার ভালো মানের একটা অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক। আর এই ট্রাকে করেই কিন্তু বিভিন্ন পশু পাখি এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়। খুবই হালকা ধরনের একটা টয় প্রোডাক্ট। তো এটাকে নেওয়ার পরেই ঠিক এর পাশে দেখে ফেলেছি একেবারে মিনি সাইজের একটা টয় ভেহিকেল। আর এটা হচ্ছে একটা ট্রাক ভেহিকেল। দেখো তোমরা, এটা হচ্ছে একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক, যা রয়েছে 4টি চাকা। গাইস, এটাকে রাখার পরে আমি কিন্তু চলে যাচ্ছি আরও একটা বাস ভেহিকেলের কাছে। আর এটা হচ্ছে একটা মেটাল বডির একটা টয় ট্যুর বাস, হেভি ওয়েটের খুবই ভালো মানের একটা টয় ভেহিকেল, যা রয়েছে 2টা লুকিং গ্লাস, একটা লাক্সারিয়াস ডাবল ডোরের 4 চাকার একটা গ্রিন ভেহিকেল টয় বাস। তো এটাকে নেওয়ার পরে এবার কিন্তু আমি খুঁজবো আর কি রয়েছে। গাইস দেখো, ঠিক এর পাশে কিন্তু ছিল আরও একটা ভেহিকেল। আর এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন টয় মাইক্রো বাস, ইয়েলো কালারের মেটাল বডির চমৎকার আর আকর্ষণীয় দেখতে একটা টয় মাইক্রো বাস এই মুহূর্তে আমার হাতে রয়েছে। তো এটাকেও নিয়ে নিব আমার এই বাস্কেটটার মধ্যে। আর গাইস দেখো, এখানে কিন্তু লুকিয়ে রয়েছে একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল। আর এটা হচ্ছে একটা কনক্রিট মিক্সার ট্রাক, 6 চাকার হেভি প্লাস্টিকের খুবই কালারফুল একটা কনক্রিট মিক্সার ট্রাক। তো দেখে নাও এই ভেহিকেলটাকে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটা কার্যকরী ভেহিকেল, ট্রাক ভেহিকেল, সিমেন্ট মিক্সার ট্রাক। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে পড়ে রয়েছে একটা ট্রাক ভেহিকেল। আর এটা হচ্ছে আরও একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল, একটা টয় ডাম্প ট্রাক। আর এর চাকাগুলো দেখো, খুবই পাওয়ারফুল আর মজবুত একটা ভেহিকেল, টয় ডাম্প ট্রাক। গাইস, আমি কিন্তু এরপরেই দেখে ফেলেছি একটা বাস ভেহিকেলকে। আর এটা হচ্ছে হালকা ধরনের প্লাস্টিকের তৈরি একটা টয় স্কুল বাস, একেবারে হালকা ধরনের এই বাস ভেহিকেলটা কিন্তু বেশ পুরনো। আর পুরনো বলার কারণ হচ্ছে অলরেডি অনেকগুলো স্টিকার উঠে গিয়েছে এই বাস ভেহিকেলটার গা থেকে। তো নিয়ে নিচ্ছি 4 চাকার একটা বাস ভেহিকেলকে। আর এবার কিন্তু নারকেল গাছের গোড়ার দিকে দেখে ফেলেছি একটা বুলডোজারকে। আর এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল, খুবই পাওয়ারফুল আর ইমার্জেন্সি একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল। তো দেখে নাও কতটা চমৎকারভাবে এই বুলডোজার ভেহিকেলটাকে তৈরি করা হয়েছে। তো এটাকেও নিয়ে নিচ্ছি। আর গাইস, এবার কিন্তু খুঁজে দেখবো আর কি রয়েছে। আর শেষের দিকে কিন্তু আমি অলমোস্ট চলে এসেছি। আর এরই মাঝে কিন্তু দেখে ফেলেছি আরও একটা মিনি সাইজের ভেহিকেল। আর এটা হচ্ছে একটা ব্লু কালারের টয় স্কুল বাস, একেবারে মিনি সাইজের, বাট দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে আর খুবই সুন্দর মনে হচ্ছে। তো দেখে নাও এর বিল্ড কোয়ালিটি, খুবই অসাধারণ একটা টয় স্কুল বাস আমি কিন্তু খুঁজে পেয়েছি। আর গাইস, এবার কিন্তু আমি সবগুলো ভেহিকেলকে তোমাদের একটা শর্ট ইন্ট্রোডিউস করে দিব। তোমরা দেখে নাও কী কী ভেহিকেল আসলে আমি আজকে খুঁজে পেয়েছি। গাইস, এর মধ্যে ছিল একটা বিশাল সাইজের টপ রেসিং স্পোর্টস বাইক, রয়েছে একটা পুলিশ ভেহিকেল, পুলিশ কার, এখানে রয়েছে একটা বুলডোজার, এটা হচ্ছে একটা মেটাল বডির লাক্সারিয়াস সিটি বাস, এটা হচ্ছে কনস্ট্রাকশন টয় ডাম্প ট্রাক, আর এটা হচ্ছে একটা সিমেন্ট মিক্সার ট্রাক।
এই দিকে রয়েছে একটা টয় স্কুল বাস, এটা হচ্ছে একটা অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক। আর এখানে রয়েছে মিনি সাইজের বেশ কয়েকটা ভেহিকেল, এর মধ্যে রয়েছে একটা কনস্ট্রাকশন মাইক্রো বাস, একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক, রয়েছে একটা গ্রিন লাইন ট্যুর বাস, রয়েছে একটা স্কুল বাস, আর এটা হচ্ছে একটা ওল্ড মডেলের ক্লাসিক্যাল টয় কার। সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।